চ্যাপ্টার 9-এ সবাইকে স্বাগতম। আজকে থেকে শুরু হতে যাচ্ছে চ্যাপ্টার 9 এবং এই চ্যাপ্টারে আমরা আলোচনা করতে যাচ্ছি খুবই গুরুত্বপূর্ণ এবং ইন্টারেস্টিং একটা টপিকস নিয়ে। সেই টপিকসটার নাম হচ্ছে টেমপ্লেট ইঞ্জিন। সো ফার আমরা অনেক কিছু শিখেছি, এক্সপ্রেসজেস ব্যবহার করে সার্ভার তৈরি করা শিখেছি, রাউটিং করা শিখেছি, রাউটিংয়ের বিভিন্ন টেকনিক শিখেছি, কন্ট্রোলারকে আলাদা ফাইলে রেখে কন্ট্রোল করা শিখেছি, প্লাস আমরা মিডলওয়্যার তৈরি করা শিখেছি। অ্যাকচুয়ালি রিয়েল ওয়ার্ল্ড অ্যাপ্লিকেশন তৈরি করার জন্য যেই নলেজ দরকার আমরা অলমোস্ট সেই সব নলেজ গেইন করে ফেলেছি। আর দুইটা নলেজ হইলেই আমরা আমাদের প্রজেক্টে জাম্প করতে পারবো এবং প্রজেক্ট করতে করতে বাকি সব কিছু শিখতে পারবো। এগুলো হচ্ছে ওয়ার্মিং আপ। আমরা নিজেদেরকে ওয়ার্ম আপ করছি যেন আমরা প্রজেক্টটা ইজিলি করতে পারি এবং প্রজেক্ট করতে করতে অনেক কিছু শিখতে পারি। যে দুইটা টপিকস এখনো বাকি আছে তার ভেতরে মোস্ট ইম্পর্টেন্ট টপিকস এবং এক্সপ্রেসের সাথে রিলেটেড একটা টপিকস হচ্ছে টেমপ্লেট ইঞ্জিন। তো এই চ্যাপ্টারে আমরা টেমপ্লেট ইঞ্জিন কি, কিভাবে এটা ব্যবহার করতে হয়, কিভাবে এটা কাজ করে, সেই সব বিষয়গুলো নিয়ে আলোচনা করব। কি ফ্যাসিলিটিস আমরা পাবো টেমপ্লেট ইঞ্জিনের মাধ্যমে সেই বিষয়গুলোও আমরা দেখব। কোন টেমপ্লেট ইঞ্জিন নিয়ে আমরা কাজ করব সেটাও আমরা দেখব। এবং পরবর্তী চ্যাপ্টারে আমরা আলোচনা করব ডেটাবেস নিয়ে। তো ডেটাবেস নিয়ে কাজ জানতে পারলে এবং টেমপ্লেট ইঞ্জিন নিয়ে কাজ করতে পারলে, রাউটিং এবং মিডলওয়্যারের নলেজ অলরেডি আছে, তাহলেই আমরা অ্যাপ্লিকেশন তৈরি করতে পারবো। চলে আসি আজকের ভিডিওতে। আজকের ভিডিওর কনসেপ্ট হচ্ছে টেমপ্লেট ইঞ্জিন। টেমপ্লেট ইঞ্জিনের নাম হয়তো অনেকেই প্রথম শুনেছেন, অথবা যারা প্রিভিয়াসলি কাজ করেছেন কোনো একটা ল্যাঙ্গুয়েজের সাথে, কোনো একটা ব্যাকএন্ড ফ্রেমওয়ার্কের সাথে, তো তারা অলরেডি জানেন বিভিন্ন ল্যাঙ্গুয়েজ বিভিন্ন টেমপ্লেট ইঞ্জিন প্রোভাইড করে থাকে। নোডজেএসেও অসংখ্য টেমপ্লেট ইঞ্জিন আছে, এর ভেতর থেকে বেস্ট আমরা চুজ করে নিব ইজিটা। সো টেমপ্লেট ইঞ্জিন আসলে কি, হোয়াট ইজ টেমপ্লেট ইঞ্জিন? অ্যাকচুয়ালি এখানে একটা কনসেপ্ট আপনাকে বুঝতে হবে। সেই কনসেপ্টটা হচ্ছে যে আমরা সার্ভার থেকে ব্রাউজারে যেই ডেটাটা পাঠাই, ব্রাউজার যেই পেজটা আমাদের সামনে উপস্থাপন করে, সুন্দর পেজ, তাই না? ওপরে নেভিগেশন বার, সাইডে সাইড মেনু, ভিতরে কন্টেন্ট, কত কিছু, আবার বিভিন্ন ওয়েবসাইটে সুন্দর অ্যাডভার্টাইজমেন্ট, কত কিছু আমাদের সামনে প্রোভাইড করে ব্রাউজার। কিন্তু ব্রাউজার আসলে এই কোনো কিছুই প্রোভাইড করতে পারবে না যদি আমরা ব্রাউজারকে HTML প্রোভাইড না করে থাকি। তার মানে আমরা সার্ভার থেকে ক্লায়েন্টের কাছে যদি কোনো HTML প্রোভাইড করে থাকি, সেই HTML কোডটাই ব্রাউজার রেন্ডার করে সুন্দর করে একটা পেজ আমাদেরকে দেখায়। কিন্তু কোশ্চিন হচ্ছে HTML তো একটা স্ট্যাটিক কনসেপ্ট, এই HTML এর ভেতরে ডাইনামিক ডেটাগুলো আমরা ঢোকাবো কিভাবে? অর্থাৎ আমাদের সাপোজ আমার প্রোফাইল, সাপোজ আমি একটা সাইটে আছি, ফেসবুকে আছি, ফেসবুকে থাকার পরে আমি আমার প্রোফাইলে ভিজিট করলে আমি শুধু আমার প্রোফাইলের ডাটাগুলোই দেখতে পাচ্ছি, HTML দিয়েই তো সাজানো গোছানো আছে। আবার আপনি যখন আপনার প্রোফাইলের ভিতরে ঢুকছেন বা ভিজিট করছেন তখন আপনি আপনার প্রোফাইলের ডাটা দেখতে পাচ্ছেন। কিন্তু HTML কিভাবে এতটা ডাইনামিক হলো? HTML কিভাবে এত সুন্দর করে যার ডেটা তাকেই প্রোভাইড করছে? এটা কি পসিবল HTML এর দ্বারা? আসলে তো পসিবল না, কারণ আমরা যখন HTML দিয়ে একটা সাইট ডিজাইন করি, CSS দিয়ে ডিজাইন করি সুন্দর, তখন আমরা ডামি ডেটা ওখানে বসিয়ে রাখি। কিন্তু ওই ডামি ডেটা তো আর শো করা যাবে না, ডেটাগুলো তো রিপ্লেসমেন্ট হয়ে যাবে আমাদের ডেটাবেজে থাকা ডেটা দ্বারা। কারণ আপনার নিজস্ব কিছু ডেটা আছে, আমার নিজস্ব কিছু ডেটা আছে, আরও 10 জন ইউজার আছে, প্রত্যেকের নিজস্ব ডেটা আছে। যদি এমন হতো যে প্রত্যেকটা ইউজারের জন্য আলাদা করে HTML ফাইল তৈরি করতে হতো, তাহলে এটা কিন্তু খুব প্যারাদায়ক ব্যাপার হতো। তাহলে প্রত্যেকটা ইউজার তৈরি হচ্ছে, মানে নতুন করে ইউজার সাইন আপ করছে, আর আমরা তার জন্য বসে একটা করে HTML ফাইল পুরোপুরি আগের মতো করে সেট আপ করে রাখছি। ব্যাপারটা আসলে মোটেও এরকম না, কারণ সব কিছু ডাইনামিক, রিয়েল ওয়ার্ল্ড ডাইনামিক, অ্যাপ্লিকেশনগুলো ডাইনামিক, কখন কোন ডেটা চেঞ্জ হবে কেউ জানে না। তাহলে একটাই টেমপ্লেট বানাবো আমরা, যেই টেমপ্লেটের ভেতরে যার ডাটা যেখানে বসানো দরকার, যে রিকোয়েস্ট পাঠাচ্ছে, যে লগ ইন অবস্থায় আছে, তার ডেটাগুলো দ্বারা ফিল আপ করে দিব ওই টেমপ্লেটটা। অ্যান্ড ফাইনালি এই টেমপ্লেটের উপর ভিত্তি করে একটা HTML ফাইল তৈরি করে ইউজারকে পাঠিয়ে দিব। HTML ফাইল প্রত্যেকের জন্য একটা সেমই থাকবে, কিন্তু এই টেমপ্লেট ইঞ্জিনটা বাকি কাজটা করবে। এখানে একটা স্ট্রাকচার দেওয়া আছে, সেটা হচ্ছে যে আমাদের ডেটাবেজে ডেটা আছে এবং আমাদের কাছে টেমপ্লেট ইঞ্জিন আছে। টেমপ্লেট ইঞ্জিনটা অনেক বেশি কাস্টমাইজেবল। এই টেমপ্লেট ইঞ্জিনের ভেতরে আপনি HTML স্টাইলে কোড লিখতে পারেন এবং কিছু স্পেশাল সিনট্যাক্স দ্বারা তার ভেতরে ডাইনামিক কন্টেন্টগুলো বা ডাইনামিক ডেটাগুলো রিপ্লেস করে দিতে পারেন। আবার কিছু আছে একদমই নতুন স্ট্রাকচারে আপনাকে কোড করতে হবে, HTML এর কোনো নামগন্ধও সেখানে নেই। ঠিক আছে? তো অনেক রকম টেমপ্লেট ইঞ্জিন আছে। সেই টেমপ্লেট ইঞ্জিনগুলো, প্রত্যেকটা টেমপ্লেট ইঞ্জিন নিজের মতো করে কাজ করে, কিন্তু প্রত্যেকটা টেমপ্লেট ইঞ্জিনই ডাইনামিক ডেটা অ্যাকসেপ্ট করতে পারে। অর্থাৎ আমরা ডেটাবেস থেকে কোয়েরি করে যে ডাটাগুলো পাবো, সেই ডাটাগুলো দ্বারা বা আমাদের জাভাস্ক্রিপ্ট অবজেক্টের ভেতর যে ডাটাগুলো আছে সেই ডাটাগুলো দ্বারা আমরা কি করব, আমরা হচ্ছে টেমপ্লেট ইঞ্জিনের কাছে প্রোভাইড করব। ডাটাগুলো দ্বারা টেমপ্লেট ইঞ্জিন রিপ্লেস করে যার ডেটা তার জন্য
একটা নতুন HTML ফাইল তৈরি করবে বা টেমপ্লেট তৈরি করবে, সেটা টেমপ্লেট ইঞ্জিনের ভেতরে যাওয়ার পরে সেই টেমপ্লেট ইঞ্জিন আবার নতুন করে নতুন ডেটা দ্বারা পুরো HTML ফাইল তৈরি করবে। অর্থাৎ প্রত্যেকটা বার যে HTML ফাইলটা তৈরি হবে সেটা রিজেনারেট হবে, অর্থাৎ আগে থেকে তৈরি করে রাখা একটা HTML ফাইল প্রত্যেকবার সার্ভ করা হবে না। টেমপ্লেটের উপরে ভিত্তি করে এবং ডেটার উপর ভিত্তি করে নতুন নতুন HTML ফাইল তৈরি করে ইউজার যখন রিকোয়েস্ট পাঠাবে তার কাছে পাঠানো হবে। এটাই মূলত টেমপ্লেট ইঞ্জিনের কাজ। এবং ডাইনামিক কনসেপ্ট, ডাইনামিক ডেটা বলতে আসলে এটাই বোঝায়। তো এই চ্যাপ্টারটাতে আমরা বিভিন্ন রকম টেমপ্লেট ইঞ্জিনের ওভারভিউ দেখব এবং মেইনলি একটা টেমপ্লেট ইঞ্জিন নিয়ে কাজ করব যেটা সব থেকে সহজ আমাদের কাছে। সেই টেমপ্লেট ইঞ্জিনটা নিয়ে আমরা কাজ করব এবং এরপরেই আমরা ডেটাবেস নিয়ে কাজ করতে পারবো এবং রিয়েল প্রজেক্টে জাম্প করতে পারবো। তাহলে আজকের ভিডিও দেরি না করে আমরা ডিরেক্টলি চলে যাই যে কি কি টেমপ্লেট ইঞ্জিন প্রোভাইড করছে নোড.জেএস বা এক্সপ্রেস আমাদেরকে এবং কোনটা আমরা ব্যবহার করব এবং কেন।